প্রথমে আপনাদেরকে এরকম একটা খাবারের পাত্র তৈরি করে নিতে হবে। এই কাঠের পাত্রটি তৈরি করার জন্য আমার এখানে 2 টুকরো প্রস্থ বরাবর কাঠের টুকরো লাগছে এবং 2 টুকরো দৈর্ঘ্য বরাবর, এবং তলে 5টি কাঠের টুকরো দিয়ে এরকম বক্স তৈরি করে নিয়ে যাবে। বক্সটির প্রস্থ বরাবর 4টি লোহার তার কেটে নিব এবং দৈর্ঘ্য বরাবর 1টি লোহার তার কেটে নিব। ভিডিওটি শুরু করা যাক।